আজকে আমি বানাবো কাঁচকলার বড়া। তার জন্যে যে যে উপকরণগুলি লাগবে চলুন তাহলে সেগুলি দেখে নিই। নিয়ে নিয়েছি 3টে কাঁচকলা, আর নিয়েছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন আদা রসুনের পেস্ট, 1/2 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1/2 টিস্পুন চাট মশলা। এটা অপশনাল, দিলে দিতেও পারেন নাও পারেন। আর স্বাদ মতো লবণ, আর দিয়েছি 2টো কাঁচা লঙ্কা, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে দেখাবো। কলাটা আমি 2 পিস করে কেটে নিয়েছি। এবার আমি এটা হালকা করে ছিলে নেব। এই যে পুরোপুরি আমি খোসাটা বাদ দিয়ে দিইনি, সবুজ অংশ রেখে দিয়েছি। এই যে এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। কলাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ হতে দিচ্ছি। এবারে দেখে নেব কলাটা সেদ্ধ হয়েছে কিনা। কলাটা সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি একটা পাত্রে তুলে নেব এবং জল ঝরিয়ে নেব। আমরা সবাই জানি যে কাঁচকলাতে প্রচুর পরিমাণ আয়রন থাকে, তবে কলার খোসাতে আয়রনের পরিমাণটা অনেক বেশি থাকে। তাই কলার সাথে খোসাটাও নিয়ে নেব, তাতে কলার বড়ার টেস্টটাও অনেক বেশি হবে। আমার সম্পূর্ণভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার এতে আমি মশলাগুলি অ্যাড করব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, চাট মশলা, লঙ্কা কুচি আর লবণ। এই সবগুলোকে আমি একসঙ্গে হাত দিয়ে মেখে নেব। এই যে দেখুন, আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এগুলোকে আমি বল বানিয়ে নিয়েছি। এবারে এটাকে একটা লম্বা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নিতে পারেন। এইগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি নেক্সট স্টেপে যাব। আমি 3 টিস্পুন কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি। এগুলোকে আমি কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বে কোট করে নেব। আমার সবগুলি কোট করা হয়ে গেছে। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর আমি ফ্রাই করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার এইগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। তবে বন্ধুরা মনে রাখবেন, ফ্রাইটা কিন্তু লো ফ্লেমে হবে। এক সাইডটা হালকা গোল্ডেন হয়ে গেছে। এটাকে আমি অপর সাইডটা গোল্ডেন হওয়ার জন্য উল্টে নেব।
ভালোভাবে ফ্রাই করে নেব। আর লক্ষ্য রাখতে হবে যাতে করে পুড়ে না যায়। এটি গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এটিকে এবার আমি একটি টিস্যু পেপারে তুলে নেব যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। তো আমার সবগুলো ফ্রাই করা হয়ে গেছে। আমার এই কাঁচকলার বড়া তৈরি হয়ে গেছে। এটি চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে বা গরম ভাতের সাথে খেতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।